আসসালামু আলাইকুম। ড্রয়েড হেড থেকে আমরা প্রচুর রিকোয়েস্ট পাই এফোর্ডেবল প্রাইসে একটা লাইটনিং ইয়ারফোনের খোঁজ দেওয়ার জন্য। ইটস ট্রু যে আমরা আসলে এফোর্ডেবল প্রাইসে লাইটনিং ইয়ারফোন খুব একটা কোয়ালিটিফুল দেখি না, যেটা আপনাদেরকে রিকমেন্ড করতে পারি। এবং এটাও সত্য কথা, এখনকার কোনো আইফোনেই 3.5 মিলিমিটার নেই এবং বক্সের সাথে না অ্যাপেলের ডঙ্গল আসে, না আগেকার লাইটনিং ইয়ারফোনগুলো আসে। তারপরে আবার বাংলাদেশে বসে অ্যাপেলের অফিসিয়াল অরিজিনাল অ্যাপেল এয়ারপড কেনাটাও ডিফিকাল্ট। অনেকের কানে আবার অ্যাপেলের এয়ারপড সেটও করে না। কিন্তু আজকে আমরা একটা ইন এয়ার টাইপের লাইটনিং ইয়ারফোন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেটা আপনাদের এফোর্ডেবল প্রাইস ব্র্যাকেটের মধ্যেই পড়বে। অ্যাটলিস্ট আমি মনে করি 2000 টাকার এই প্রাইস পয়েন্টটা একটা আইফোন ইউজারের জন্য বেশ এফোর্ডেবল প্রাইস পয়েন্ট, এবং তার মাধ্যমে যদি আপনি একটা বেশ কোয়ালিটিফুল সাউন্ড পান এবং জিনিসের উপর আপনি রিলাই করতে পারেন, তাহলে তো সোনায় সোহাগা ব্যাপার। সো আজকে আমরা ইউগ্রিনের লাইটনিং ইয়ারফোনের রিভিউ নিয়ে চলে এসেছি। সাথে আছে আমি হৃদয় এবং আপনারা দেখছেন ড্রয়েড হেড। এবং থ্যাঙ্কস গ্যাজেট অ্যান্ড মিউজিক ফর সেন্ডিং আস দ্য ইউগ্রিন লাইটনিং ইয়ারফোন। তাদের কাছ থেকে আপনি এই ডিভাইসটা 2050 টাকা এরকম প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা আসলে ফিক্স না, এটা ওঠানামা করে। অ্যাভেলেবিলিটি এবং প্রাইসিং নিয়ে একদম খুঁটিনাটি তাদের কাছ থেকে পেয়ে যাবেন। গ্যাজেট অ্যান্ড মিউজিক থেকে শুধু আপনি এটাই না, আরও অনেক স্মার্ট অ্যাক্সেসরিজ, স্মার্ট ওয়াচ, TWS, ইয়ারফোন ইত্যাদি সুলভ মূল্যে পারচেস করতে পারবেন। তাদের মোতালেব প্লাজার শপের লিঙ্ক, তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। সো আমরা আনবক্সিংয়ে যাবো না, জিনিসটা খুবই সাদামাটা প্যাকেজের মধ্যে এসেছে। আমরা ডিরেক্টলি বিল্ড কোয়ালিটিতে জাম্প করি। আমাদের হাতের এই ইয়ারফোনটা ব্ল্যাক কালার, তবে অ্যাপেল ইয়ারপডের থেকে এর পার্থক্য হচ্ছে এটা ইন এয়ার টাইপের। সো কানের ভেতরে ইয়ার টিপ দিয়ে প্রবেশ করবে। সো ডিভাইসটা পুরোটাই প্লাস্টিক বিল্ড হলেও আমার কাছে এর বিল্ড কোয়ালিটি বেশ কনফিডেন্স জুগিয়েছে। এবং ইউগ্রিনের প্রোডাক্ট আমি অনেকে ইউজ করি, আমার অনেকগুলো কেবল ইউগ্রিনের। সো ইউগ্রিনের বিল্ড কোয়ালিটি এবং লংজিভিটি নিয়ে আমার কোনো কমপ্লেইন নেই। ডিটাচেবল কেবল না, ফুল প্লাস্টিক বিল্ড, তবে ক্রোম ফিনিশ ইয়ারফোনগুলোতে রয়েছে। ইয়ার টিপগুলোর কোয়ালিটি বেশ ভালো, সফট এবং একটু মোটার দিকে, বাট সিল বেশ ভালো দেয়। যদিও আমি এখানে অন্য থার্ড পার্টি ইয়ার টিপ ইউজ করলে আরও বেটার এক্সপিরিয়েন্স পেয়েছি, বাট এমন না যে এটা চেঞ্জ করতেই হবে। ইটস গুড। কেবলটা পুরোটা রাবারের তৈরি। ইনলাইন রিমোট রয়েছে এবং রিমোটের মধ্যে 3টা বাটন রয়েছে, প্লে, পজ, ভলিউম প্লাস মাইনাস বাটন। মাইক্রোফোন রয়েছে, এটার মাইক্রোফোন টেস্ট আমাদের ভিডিওর একদম শেষে থাকবে। ওয়াই স্প্লিটার এবং চিন সাইডার এগুলো প্লাস্টিকের, একদম ডিরেক্টলি লাইটনিং জ্যাক, এবং এর বক্সের মধ্যে MFI দ্যাট মিনস মেড ফর আইফোন সার্টিফিকেশন রয়েছে। সুতরাং আপনি এটা যে কোনো অ্যাপেল ডিভাইসে ইউজ করে খুবই একটা রিলায়েবল কানেকশন পাবেন। কোনো রকম ঝামেলা করতে হবে না। আনঅথরাইজড বা আনসাপোর্টেড ডিভাইস এরকম কোনো নোটিফিকেশন শো করবে না। আমরা এই ইয়ারফোনটা আইফোন 6s থেকে শুরু করে 12 Pro Max পর্যন্ত ডিভাইসে ট্রাই করে দেখেছি এবং সবগুলোতেই নিরবিচ্ছিন্ন সংযোগ দিয়েছে আমাদেরকে। তবে আমরা 12 Pro বা 12 Pro Max-এ বেটার রেজাল্ট পেয়েছি এখান থেকে। এবং এই লাইটনিং কানেক্টরটা বেশ স্ট্রং, কোনো রকম ঝামেলা হয়নি। লুজ না খুলে যাওয়ার সম্ভাবনা নেই, লাগিয়ে রাখলে খুব ইজিলি ইউজ করা যায়। জিনিসটা যেহেতু কানের ভেতরে পর্যন্ত পৌঁছাবে, অনেক সিল দেবে এবং জিনিসটা অনেক কমফোর্টেবল ছিল, লাইট ওয়েট। সুতরাং এটা পরে আপনি কমিউটিং করেন, কথা বলেন, আপনি ঘুমিয়ে থাকেন, মুভি টুভি দেখেন, কোনো প্রবলেম হবে না। সুতরাং এটা একটা ড্যাম কমফোর্টেবল ইয়ারফোন। আমার কাছে এটার কমফোর্ট খুব ভালো লেগেছে। বিল্ড কোয়ালিটিতে একটাই ব্যাপার হচ্ছে, যদি এটার কেবল একটু হালকা ব্রেডেড থাকতো তাহলে আমার মনে হয় আরেকটু কনফিডেন্স জোগাতো। দেন আমরা সরাসরি সাউন্ডে চলে যাই, বিকজ এই ডিভাইসটা সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো। টু সাম এক্সটেন্ট অ্যাপেল এয়ারপড যেটা তারালা, ওইটার থেকেও কিছু কিছু মানুষের ভালো লাগবে। কারণ আমি খেয়াল করেছি মোটামুটি বাজেট কনজিউমারদের মেইন প্রেফারেন্স থাকে একটা বুম বুম বেজ ইম্প্যাক্ট দরকার। এই ডিভাইসটাতে বুম বুম বেজ রয়েছে, তবে ওভারঅল সাউন্ড টোনালিটি ভি শেপড। ড্রাইভারটা অনেক ফাস্ট এবং ক্যাপেবল বলে মনে হয়েছে। প্রচুর ফাস্ট মুভিং বেস গানগুলোতে এই ডিভাইসটা খুব ভালো বেস প্রোভাইড করতে পেরেছে উইদাউট হ্যাভিং এনি ডিস্টরশন। বেজের নোটগুলো ক্লিয়ার ছিল, সাব বেজের একটা বডি পেয়েছি, যে জিনিসটা আসলে কম দামি ইয়ারফোনগুলোতে পাওয়া ডিফিকাল্ট। সো আমার কাছে এটা কাইনেরা টিরের মতো লেগেছে, বাট বেটার বেস দেন কাইনেরা টির। বেস ইম্প্যাক্টটা যথেষ্ট পরিমাণে বোল্ড এবং ডিপ ছিল। সাব বেজের বডির কথা আগেই বলেছি। মিডসটা হালকা রিসেসড, বাট তেমন কোনো শার্পনেস নেই। যদি আরেকটু ফুলার মিডস হলে ভালো লাগতো। আমার মনে হয় অ্যাপেল এয়ারপড যেটা তারালা, ওইটার মিডসটা এটার থেকে একটু বেটার। এর মিডস যে নাই এরকম না, মোটামুটি ভোকালের টেক্সচার বোঝা যায়। আর যেহেতু বেজ একটু ওভার পাওয়ারিং, সুতরাং এটা একটু মিডসকে ঢেকে দেয়। তবে বেজের বোল্ডনেসে আসলে অনেকেই উড়ে যাবেন, এটা আমি বলতেই পারি। ওভারঅল মিডসটা থিন না, মিডসটা কোনো রকম ক্যান করে না। আবার মিড রেঞ্জে কোনো পিক নেই, যার কারণে কিছু কিছু ভোকাল যে শার্প হবে, আননেসেসারি ক্যান করবে, সেরকম কোনো ঝামেলা এখানে আমি পাইনি। ফ্লুয়েন্টলি অনেকক্ষণ ধরে শোনা যায়। ট্রেবল হরিবল না, স্পার্কেল আছে। হাই ভলিউমে খুব একটা ডিস্টরশন পাইনি, এটা একটা খুবই ভালো ব্যাপার। কম দামি ইয়ারফোনগুলো হাই ভলিউমে ডিস্টর্ট করে, এখানে ডিস্টরশনের পরিমাণটা খুবই মিনিমাম ছিল। ট্রেবলটা মোটামুটি ক্লিন এবং ডিটেইলড ছিল প্রেজেন্টেশনে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এর লেফট
এবং রাইট চ্যানেলের সেপারেশন, লেফট এবং রাইট থেকে যে সাউন্ডগুলো আলাদা আলাদা করে আসছে, এই জিনিসটা খুবই সুন্দর করে পেয়েছি। ইট ওয়াজ অ্যামেজিং। সো স্টেরিও প্রেজেন্টেশন খুবই ভালো ছিল, সাউন্ড স্টেজ এবং ইমেজিংটাও আমার কাছে টপ নচ বলে মনে হয়েছে। সো যারা আইফোন দিয়ে গেম খেলেন এবং কম দামি একটা ইয়ারফোন, যেটাকে মাইক্রোফোন এবং গেমিংয়ে ফুটস্টেপ, এনিমি অ্যাওয়ারনেস ইত্যাদি জিনিসপত্র নিয়ে ভালো সাপোর্ট চাচ্ছেন আর কি, তাদেরকে ইউগ্রিনের লাইটনিং ইয়ারফোনটা একদম 100 সাপোর্ট দেবে। গেমিংয়ে জিনিসটা একটা মানে কিলার ডিল ছিল এই প্রাইস ব্র্যাকেটে। তবে অ্যাপেল ডিভাইসে যারা আসলে গেম খেলেন, যারা একটা রিলায়েবল ইয়ারফোন খুঁজছেন ফর লাইক 2000 টাকা, তাদের জন্য ইউগ্রিন এই ইয়ারফোনটা একটা নো ব্রেনার। সো রিকমেন্ডেশনটা এখানেই, আইফোন ইউজার অ্যাফোর্ডেবল একটা ইয়ারফোন খুঁজছেন, বাজারে ডুপ্লিকেট ইয়ারপড কেনার থেকে এই জিনিসটা কেনা অনেকখানি ওর্থ ইট। ইয়ারপড যেটা তারালা, ওইটা আবার কিন্তু পড টাইপের, সো এটা আবার অনেকে কানে ফিট করে না, অনেকে কানে ফিট না করার কারণে সাউন্ড ভালো পায় না, সো ওই প্রবলেমটাও থেকে যাচ্ছে। কিন্তু এটা যেহেতু ইন এয়ার স্টাইলের, এটা সবার কানে সমানভাবে ফিট করবে, সবাইকে একটা ভালো সাউন্ড এক্সপিরিয়েন্স দিবে, তার সাথে সবাইকে একটা ভালো গেমিং এক্সপিরিয়েন্স দিবে। এটার জন্য আপনার আলাদা করে অ্যাপেল ডঙ্গল কিনতে হবে না। সো আপনি একটা নিরবিচ্ছিন্ন মোটামুটি আরামের লাইফ লিড করতে পারবেন অ্যাপেল ইউজার হলে ইউগ্রিনের ইয়ারফোন থেকে। সো আপনি গ্যাজেট এন্ড মিউজিক থেকে অবশ্যই চেক করে দেখবেন, জিনিসের প্রাইস 2050 টাকা, ওঠানামা করতে পারে, বাট বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নতুন ভিডিওতে। তবে আপনাদের অনেকেই আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন করেননি, কেন করেন নাই আমি জানি না, প্লিজ ডু দ্যাট। আমাদের কমিউনিটি অনেক দিন থেকেই গ্রো করছে এবং আমরা চাই কমিউনিটি আরও বড় হোক, আপনারা আরও মানে আমাদের সাথে আসেন, আড্ডা দিই, কথাবার্তা বলি, এই জিনিসটা খুবই দরকার। সো আসসালামু আলাইকুম। সো আমরা ইউগ্রিনের লাইটনিং ইয়ারফোন দিয়ে কথা বলতেছি এখন। এটা থেকে আপনার আইডিয়া পেয়ে যাবেন এটার মাইক্রোফোন কোয়ালিটি কেমন। এটার পজিশনিংটা মোটামুটি ওকে বলবো, নর্মাল একটা ইয়ারফোনের পজিশনিংটা যেরকম হয় ঠিক সেরকম। সো আমাদের এই সাউন্ড টেস্ট থেকে আপনারা আইডিয়া পেয়ে যাবেন এটার মাইক্রোফোন থেকে আমরা কীরকম এক্সপেকটেশন রাখতে পারি এবং এটা ভোকাল কমিউনিকেশনে কীরকম পারফর্ম করে, সেই জিনিসটা আমরা এখান থেকে জানতে পারবো। কে রে ভাই প্যাঁ প্যাঁ করতেছে কেন?